তোরা কি করাস কি খাস তোরা কি খাস? এ পড়বো রে হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দীপা লাইফস্টাইল এন্ড কুকিং এ তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো গাইস দেখো, এদিকে শুক্তানি রান্না করা হচ্ছে, শুক্তো। এখানে শুক্তোর জন্য বিভিন্ন রকম সবজি দেওয়া হয়েছে, কাঁচকলা, কপি, তারপর আলু, তারপর আর কি কি গো কপি, আর এখানে পেঁপে দেওয়া হয়। আর এদিকে দেখো বিভিন্ন ধরনের পাতা লতা দেওয়া হয়েছে শুক্তোর জন্য। এখানে থানকুনি পাতা, তারপর ওই যে তেলাকুচি পাতা, কানাই পাতা, তারপর গাঁদা ফুলের পাতা,